আসসালামু আলাইকুম বেকেরে বেকে ভালো আছি নাই কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছি তা আজকে কিন্তু আর হরির কিচেন রুমে নাই আসি আর মার কিচেন রুমে মানে আর মা জননীর কিচেন রুমে তাই যে কিন্তু পাউরুটি দিয়ে আনা করে পুডিং বানাই দেখাই মানে হয়তো কইবেন আর কি এর এতে কত হাগল হয়েছি কি এর পাউরুটি দিয়ে পুডিং বানাইবো তো এই পুডিং বানানিলে কিন্তু আমি পাউরুটি 6 পিস লই এলাইছি আর হাতে চাকু দেখতে আছেন এটা চাই নাত কাটতাম আর কি রান্না করে খুন করতাম এটা দিয়ে এই পাউরুটির টুকরা টুকরা করে লইম তো দেখছিনি কত সুন্দর করে কিন্তু এটারে টুকরা টাকরি করে লইছি এটা তো দেখানোর মতো কিছু না আনারা আনগো মতো শ্রেণী টেনি জানে হারান লইতে না হারেন তো যাই হোক এখানে কিন্তু খাঁটি গরুর দুধ লইছি আর কি তো গরুর দুধটা আগেই কিন্তু গরম করে লইছিলাম এটারে জাল দি লইছি তো জাল দি ঠান্ডা করি তারপরে এখানে 3 কাপ দুধ লইছি ব্লান্ডারে তো ব্লান্ডারে কিলে লইছি এটাও কইতে আসি তো 3 কাপ দুধ মাপি লইবেন আবারও কই আনারা যে দূরে খাইতে না হারবেন মানে হে দূর অনুযায়ী লইন তাই 3 কাপ গরুর দুধ লইছি আর ইয়ানে দিয়ে দিছি পাউরুটি কিন ইংরে ব্লান্ডার করি লইম আর কি একদম মিশ করিয়া লাইম তো দেখছি না যে পাউরুটি দিছি মনে হয় না তারপর একবার চাকি লইয়ে নানেরা চাকি লইলে ভিতরে যে লামসগুলা আছে মানে যে টুকরা টাকরি বাড়তি আছে এগুলা থাকি যাইব আর কি যাই হোক সুন্দর করে চাকি লনের হরে কিন্তু এনে চিনি দিয়ে দিম তো চিনিটা আনাগো সাবধান মতো দিয়েন চিনি চাইন বেশি দিয়েন না আবার মিষ্টি লেহরে খাইতে নাইতেন না পরিমাণ মতো দিয়ে দিয়েন তাই এনে চিনি কিন্তু 1 কাপও দিনও পুরো 1 কাপের অর্ধেক দিছি আর কি তো যাই হোক এনে কিন্তু কাস্টার্ড পাউডার দিয়ে দিছি কাস্টার্ড পাউডার আনারা 3 চামচ দিবেন আনারা যে পরিমাণ অনুযায়ী লবেন সেই পরিমাণ অনুযায়ী একটু দিবেন আর কি তো এনে আর পরিমাণ অনুযায়ী 3 চামচ দিছি আর কি কাস্টার্ড পাউডার তো যাই হোক কেন সুন্দর করে এটারে লাড়ি চাড়ি লইতে হইব আবার সাইড নিচে দিয়ে আগুন জ্বালায় তারপরে এটারে দিয়েন না আমি কিন্তু অন আগুন জ্বালাই না আগে এটারে আগে দলা ভাঙ্গিয়ে লাইম তারপরে আগুন জ্বালাই দিম সুন্দর করে এখানে দলা একটাও রাখতাম না একদম মিশ করিয়া লাইম তো দেখছি না সুন্দর করে কিন্তু এখানে দলা ভাঙতে আসি তো দলা ভাঙ্গা শেষ এবার কিন্তু আয় আস্তে আস্তে নাড়িয়ে আর আগুন জ্বালাই দিম তা আগুন একদম ডিম করে জাল দিয়েন তো এটা লাগানোর সম্ভাবনা কম থাকবো যেহেতু এটা দলা ধরে যাইবো আবার জাল দানের লগে দিই তো দেখছি কত ঘন হয়ে যেতে আসতে আস্তে আস্তে তো এটা একদম লাড়নের মধ্যে থাকবেন কোনো প্রকার লাড়নের তো না হরাইতে নাইতেন না একদম সুন্দর করে লাইট দিয়ে থাকবেন তো দেখছি নাই কিন্তু সুন্দর করে এটা লাইট দিয়ে আসি আর এবার ইয়ানে যে ক্যারামেল করে রাখছিলাম আনারা পুডিংয়ে যেরকম ক্যারামেল করে রান সেরকম ক্যারামেল করে রাখবেন আর ইয়ানে ডালি দিবেন তাই সুন্দর করে কিন্তু ইয়ানে ডালি দিছি যেহেতু দুঃখিত আয় কিন্তু আনাগুলো ডালনটা দেখাইতাম আর ইনো যেহেতু আর এক হাতে ফোন আসছিল তো এটা ঠান্ডা হয়ে জানার হরে এবার প্লেটে ডালিয়ে লেবেন আর কি তো দেখছি কত সুন্দর করে আয় কিন্তু আস্তে ধীরে তারপরে প্লেটে ডালতে আসি মাশাল্লাহ দেখতে কিন্তু পুরা পুডিং এর মতোই হয়েছে তবে আর মতো এত ধৈর্য হারা হয়ে নানের একখানা ফ্রিজের মধ্যে রাখি ঠান্ডা করি তারপরে এটারে একখানা উল্টে পাল্টাই লইয়েন আমি কিন্তু এটা হালকা গরম অবস্থায় কিন্তু ডালিয়ে লাইছি ডালনের হরে ইয়ারে কাটতে আসি আর এত ধৈর্য হারা বলতে আমরা সন্ধ্যার নাস্তা আর কি এটার দিকে ব্যাকে আগ করে রয়েছি ইয়াল্লাই এটা কাটি ছেড়ি খাইয়ালাইম আর কি তো যাই হোক এটা যে এত সুস্বাদুর একটা খানা হইব মুখে দিলেই মনে করেন এটা হাওয়ায় একদম ক্রিমি ক্রিমি একটা ভাব একদম সফট মনে হয় যে কি একটা নেয়ামত খাইতে আসি এটা না করে বুঝাইতাম না বানাই খাইলে বুঝবেন আর কি আর এই পাউরুটির পুডিং এর সুবিধা হয়েছে এক্সট্রা চুলার উপরে আর বাফান লাগে না মনে করেন আপনারা কাস্টার্ড যেরকম পাকায় বাটির মধ্যে ডালি ফ্রিজে রাখি দেন সেম একই অবস্থায় এটাও পাকায় তারপরে ক্যারামেলের উপর ডালি দিছি তারপর ফ্রিজে কিছুক্ষণ রাখি দিবেন রাখি দেওয়ার পর এটারে কাটি সিঁড়ি পরিবেশন করতে নারেন সুন্দর করে নিজেরাও খাইতে নারেন যা করেন না করতে নারেন আজকের ভিডিওকে এই পর্যন্ত ব্যাকে ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ।